অভয়ারূপেণ সংস্থিতা। ঘন মেঘে আকাশ কৃষ্ণবর্ণ, মহাকালীর অমোঘ খড়গের মতো থেকে থেকে ঝলসে উঠছে বিদ্যুৎ। সময়ের গম্ভীর ডম্বরু বাজছে মেঘমন্দ্র স্বরে। সমস্ত চলাচল থেকে নিরুদ্দেশ হয়েছে আলোর সামান্যতম আভাস। কোথাও চোখে পড়ছে না কোনো নক্ষত্র, তারা, চাঁদ, শুধু অন্ধকার, গাঢ়, তীব্র, বিষাক্ত, নীল অন্ধকার। দিগন্তের সীমারেখায় বিদ্যুৎ ঝলকে মাঝে মাঝে স্পষ্ট হয়ে উঠছে এক ভীষণা প্রচণ্ড উগ্রচণ্ডার নারী মূর্তি, নগ্না বসন রহিতা, আলুলায়িত মুক্ত কেশ, অবাস্তব সেই সুন্দরীর পৃষ্ঠদেশে দংশনোদ্যত সহস্র সর্পের মতো উদ্ভাসিত। রক্তবর্ণা নয়নে মদমত্ত মারণ ক্রোধ, উন্নত বক্ষ দেশ আবৃত হয়ে রয়েছে সদ্য কর্তিত অসংখ্য রাক্ষস মুন্ডের মালায়। কোটি দেশের অনাবৃত লজ্জা আড়াল করেছে ছিন্ন হাত, ছিন্ন পায়ের মালা। কপালের তৃতীয় নয়ন হতে রণরঙ্গিন এক সুতীক্ষ্ণ আলোক রশ্মি ভেদ করছে বিশ্বভুবনের অন্তঃস্থল। রক্তলোলু পোষ্টাধরে জাগ্রত এক প্রলয়ঙ্করী হাসির বিভঙ্গ। একে প্রচন্ড নিশাকাল, নিদ্রা বিলুপ্ত হয়েছে। দেহ মনের সমস্ত স্বাভাবিক ক্লান্তি, শান্তি, অবসাদ অমানিসার অন্ধকারে দ্রবীভূত। আমার সমস্ত ধমনীতে রক্তপ্রবাহ তীব্র ও অনিবার্য। মৃত্যুর মতো সৃষ্টিব্যাপী সত্য মুহূর্ততে মিথ্যা রসিকতায় রূপান্তরিত। মনে হচ্ছে সৃষ্টির শেষ ঝড় উঠেছে। উন্মত্ত বাতাসের শরীরে আজ জন্ম ও জন্মান্তরের অশ্রুকণা। পায়ের নিচের থেকে দ্রুত, অতি দ্রুত সরে যাচ্ছে চোরাবালির মতো বর্তমান। মাতৃমূর্তি ক্রমে স্পষ্ট উদ্ভাসে সামনে প্রকট হলেন। এত তীব্র উজ্জ্বল কালো, বিস্ময়ে আমার বাক শক্তি পঙ্গু। এত অনিবার্য আলো, এত অমোঘ আলো, এত পরিবর্তনহীন আলো স্বপ্নেও তো কখনো দেখিনি। এত কালো, তবু সে সূর্যের চেয়েও ভাস্বর। এত কালো, মহামেঘ প্রভং ঘোরাং মুক্তকেশী চতুর্ভুজা কালিকাং দক্ষিণাং পূর্ণমালা বিভূষিতা। কে আপনি? কে কে আপনি? আমি কথা মানব। ঋগ্বেদ থেকে 21 শতক পর্যন্ত আমার বিচরণ কাল। ইতিহাসের ছাই এবং ভস্যের মধ্যে যে আগুন চাপা পড়ে আছে, আমি তারই ভাষ্যকার। আমি আগুনের আত্মকথন। মাটি, জল, বায়ু, অগ্নি এবং মানুষ, ভারতবর্ষ তোমাকে প্রণাম করেই সেই ইতিহাসে কোণঠাসা নারী আমরা শুরু করলাম কথা মানবীর ভাষ্য। আমি জিভ কেটে নেওয়া খনার বচন, সাগরে, পাহাড়ে, আকাশে যুগ যুগ ধরে পথে পথে আমি হাঁটছি। আমি কল্পনা চাওলার থেকে কুন্তি, সীতা থেকে রূপকানোয়ারে আমি, আমরা, আমার বুকেই আনারকলির কান্না। সরস্বতীর তীর থেকে আমি মেধা পাটে করে লড়ছি। আদি মানবীর নাভি কুণ্ডলী থেকে সরোগেট জননী। আমি দ্রৌপদী, রূপান বাজাজ আমরা,
আমার বস্ত্র হরণ চলেছে হস্তিনাপুরে হাওড়ায়। বুক ফাটে, মুখ ফোটে না আমার এখনো। Of all things upon earth that breed and grow, a heart most bruised is woman. এই পৃথিবীতে বেড়ে ওঠে যারা, রক্তক্ষরণ যাদের, তাদের ভিতর কালশিটে পড়া গাছটির নাম মানবী। পুরুষ, তোমাকে এত ভালোবাসি তাই সহ্য করি। পৃথিবী পুরুষ ক্ষেত্র, তার এক কোণে ঠাঁই দিলে নারীকেও। গুরু, তুমি এতই মহান। পুরুষ, তোমাকে এত ভালোবেসে ফেলেছি বলেই শতাব্দীর কালশিটে জমেছে হৃদয়ে। দেয়ালগামিনী টিকটিকি ঠিক বলল, কালশিটে হলে সেহনাজ মাখো, রেভলন দিয়ে ঢাকো। দেখো কিরকম আত্মপরিমাণ ঠিকরে পড়ছে র্যাম্পে। নাচ মে নাচ, জীবন মৃত্যু বাজি রেখে নাচ নাচনি। বাবু মশাইরা, আমার কোমরে যদি ছুরি চালান, রক্ত বেরোবে না, বেরিয়ে আসবে নাচ। নাচ, নাচ, নাচ। বুক ফাটে, মুখ ফোটে না আমার এখনো। পাটিতাড়িত পঞ্চায়েতের নেত্রী, গর্ভে নিহত কন্যা ভ্রূণের রক্ত। বছর বিয়নি মুখ ও বধির ঘরণী, বৃষ্টি আমি, আগুন আমরা প্রজ্ঞা। আইনি শিশুর অভিভাবক না আমরা, এই দেশটাকে গর্ভে ধরেছি তবুও। আসলে সে বুকে জড়িয়েছি এই মাটিকে, এর ঔরসে জন্মেছি ভূমিকন্যা। আমার দুঃখ দহন ভিতর কণিকা, ভালোবাসা জলে আমার স্নানের আরতি শোনাতে এসেছি জনতার সভাকক্ষে। নারীর ভাষ্য, কথা মানবীর ভাষ্য। তোমাকে প্রণাম করে ভারতবর্ষ। আমরা চেয়েছি বউ হবে প্রজাপতি আঁকা মাটির কলসি, যা উল্টে রীতিমতো পাপ ঢাকা যায়। বউ হবে বর্ষা জলে বেড়ে ওঠা তীব্র লাউ ডগা, কিন্তু সে কামুক দেখে এক ছুটে পালিয়ে আসবে। ভাত বেড়ে দেবে, জামা কেচে দেবে, জুতো মুছে দেবে, সিঁদুর পরবে, আলপনা দেবে, পায়েস বানাবে। মাতাল স্বামীর জন্য জানলার শিক ধরে দাঁড়িয়ে থাকবে। পুরুষ, তোমাকে এত ভালোবাসি তাই সহ্য করি। তুমি মৌলবী, তুমি মনু সংহিতা, সর্বশক্তিমান তুমি অঙ্গুলি হেলনে স্থির করো, বিকিনি পরবে কারা, বোরখায় কারা ঢেকে যাবে। সহানুভূতির জন্য কার কাছে যাব? তুমি পুলিশ, তুমি মন্ত্রী ও প্রেমিক, তুমি বিচারক, তুমি যৌন অপরাধী। বাঁ হাতে পরাও শাড়ি, ডান হাতে টেনে খুলে দাও। মনে হয় অনেক দিনই সে কিছু বলছিল না, ভেবেছে অভাব তো নেই, দড়িরও না কলসিরও না। যদি জল সামনে থাকে অতলে বাঁধবে তাকে, 7 না 1000 পাকে জলে কি মন ছিল না? ভেবে সে অনেক দিনই কিছু আর বলছিল না। আমাদের দেশে ছেলে বেশি না মেয়ে বেশি? ছেলের এই প্রশ্নের উত্তরে আমি না বলতে চেয়েও বলে ফেলি, কিভাবে কত কন্যা সন্তানকে জন্মানোর সঙ্গে সঙ্গে মুখে নুন দিয়ে মেরে ফেলে আপনজনেরা। জননী যশোদা, পারো কি আমাকে চিনতে? ওরা বলে মেয়ে আকাশে মিলিয়ে গেল। তুমি যেন মোর কচি মাথা ফেটেছিল বসুদেব সুত কৃষ্ণের আয়ু কিনতে। জননী যশোদা, এবার তাদের চেনো, ঘুমন্ত মার মেয়ে যারা তুলে নিল। আমার শিরায় তোমারই রক্ত ছিল, তাহলে আমাকে স্তন্য দিলে না কেন? 1000 বছরে ফিরে আসি বারবার, আজও চিনলে না? আজও স্তন্যের খোঁজে ওষ্ঠ আমার বিষে নীল হয়ে জোছে। কবে পাবো আর পুত্রীর অধিকার? আমি কি মানুষ নিয়ে কেবলই পুতুল খেলি? বলে সে আয়রে পুতুল, জলে আজ তোকেই ফেলি। আহারে নতুন চোখে একদিন কোন আলোকে দেখে তুই কিসের ঝোঁকে জড়াবি বিয়ের চেলি? তার চেয়ে আয় মামনি,
আগে আজ তোকেই ফেলি, তারপর বিসর্জনের জোড়া ঢাক পাড়ায় পাড়ায় এরকম ঘটেই থাকে, ভেবে লোকে কষ্ট তাড়ায়। কিছুদিন স্থির থাকে জল, ছবিও দেয় অবিকল। কবে ফের মত্ত মাদল সে জলের গ্রামকে নাড়ায়। ভেবে সব খুঁজছে পুতুল মেয়েদের পাড়ায় পাড়ায়, ভেবে সব খুঁজছে পুতুল মেয়েদের পাড়ায় পাড়ায়। অবশেষে কুয়ো থেকে পাওয়া গেল তাকে, সারা গায়ে শ্যাওলা জড়ানো। কুয়োর ঠান্ডায় চুপ করেছিল বোবা প্রতিবাদহীন মেয়ে। সমস্ত জীবন ধরে সবকিছু মেনে নিয়ে মনে নিয়ে সুখী হতে চেয়েছিল মেয়ে। মাথার ওপরে ছিল রক্তিম প্রহরা, দুই রমণীয় কর্মী হাতে ধাতু সমুদ্রের যুগল বন্ধন। পতির প্রতাপ কিংবা পিতার আদেশ সবকিছু মাথার উপর ঝরে, ধান দুর্বা যেন। নিজের মাপের চেয়ে ছোট হয়ে সুখী হতে চেয়েছিল মেয়ে, বোকা মেয়ে। ওই তার ঠান্ডা লাশ তোলা হলো কুয়োর মরণ জল থেকে। স্বামীতে অবজ্ঞা দিল, শ্বশুর বাড়িতে দিল গভীর তাড়না। তারা খাওয়া জন্তুটির মতো ছুটে গিয়েছিল মার কাছে। সন্তাপ হরণী মা, মাগো বসে আছে কোল পেতে যশোদা জননী। আর কোনোখানে যদি নাই পাওয়া যায় ছায়া মায়া টান মার কাছে, অন্তত তার কাছে পাওয়া যাবে অন্তিম আবেগে কোলখানি। এই ভেবে ছুটে গিয়েছিল মেয়ে শৈশবের কাছে। কিভাবে আশ্রয় দেয় সেই নারী, মা সে যে নিজেই আশ্রিত। বোঝানো পড়ানো চলে। ফিরে যা রে, নিজের আপন ঘরে যা, যত্ন করে সেবা করে ভোর থেকে রাত্রি তক নিজের চূড়ান্ত সেবা দিয়ে সুনিশ্চিত করে নিতে হবে তোর ঘর। মেয়ে তুই শোন, বিবাহের পর বাপের বাড়িতে সত্য থাকে না রে তোর, না থাকাই ভালো। তোর তো ভাইও আছে, সত্য তো তার এদিকে যায়, যায় নাকি? ওই তোর সম্মানের, ওই তোর আপনার ঘর, অপমান গায়ে মেখো না তো। যাও নিজের স্বামীর ঘরে যাও। ফিরে আসে বোকা মেয়ে, ফেরা ছাড়া কি করার আছে? কোথায় থাকবে মেয়ে, কিভাবে থাকবে মেয়ে একা একা? সম্বলবিহীন অল্প বয়সিনী মেয়ে কোনখানে খাবে? এরপর কথা অতি সংক্ষেপিত। তাকে যে বিবাহ করে ধন্য করা হলো, তার দাম পুরোপুরি শোধ হবে কবে? সেই দেনা মাথার ওপর, তবু তর্ক করে মেয়ে। কোথায় শিখেছো আজ নারী স্বাধীনতা? এসব বাড়তে দেওয়া ঠিক নয়, কুড়িতেই বিনাশ দরকার। তাই তার খাবারে মেশানো হয় গান, মৃত্যু গান। সেই গান শুনতে শুনতে কুয়োর ঠান্ডা জলে তাকে ঘুমোতে পাঠানো হয়। ওই তার ঠান্ডা শক্ত লাশ প্রতিবাদহীন উঠে আসছে পুলিশের হাতে। সাঁকোর কিনারে এসে আটকে আছে লাশ, মেয়ে মানুষের লাশ আটকে আছে, বেরোতে পারছে না। তার মুখ ফেরানো রয়েছে সন্তানের দিকে, তার মুখ ফেরানো রয়েছে সংসারের দিকে, তার মুখ ফেরানো রয়েছে পুরুষের দিকে। পুরুষ তোমাকে এত ভালোবাসি তাই সহ্য করি। বোকা অভিমানী আদর কাঙালি মুখ ফেরানো রয়েছে আজও জীবনের দিকে। সাঁকুর কিনারে এসে আটকে আছে লাশ, আটকে আছে, বেরোতে পারছে না। পুরুষ তোমাকে খুব ভালোবেসে ফেলেছি বলেই শতাব্দীর কালশীতে জমেছে হৃদয়ে। হে পুরুষ, হে আবহমানের সঙ্গী, যদি জিজ্ঞেস করো তোমার কাছে কি ব্যবহার আশা করি, আমি বলবো মানুষের সঙ্গে মানুষের ব্যবহার। তোমরা আমাদের ভালোবেসেছো, পীড়ন করেছো, মানুষ কিন্তু ভাবনি। আমি তো প্রতিবাদ করবই।
তখনও করেছিলাম, সেই যখন আমার নাম ছিল বেহুলা, সীতা কিংবা যাজ্ঞসেনী। ভারতবর্ষের দিকে যে মেয়েটি এই প্রশ্ন ছুড়ে দিয়েছিল, স্ত্রীকে পণ রাখবার অধিকার কে দিল স্বামীকে, তার মতো প্রতিবাদী 1000 বছর ধরে কখনো দেখেছো? সেই দিন নেশাগ্রস্ত রাজা যুধিষ্ঠির ভারত কাঁপানো সেই কুপ্রস্তাব পেশ করলেন। যিনি নন অতি খর্বা, অতি কৃষ্ণা, কৃষা বা রক্তাভ, পদ্মপলাশ চোখ সেই নারী দ্রৌপদীকে পণ রাখলাম। সভাঘর ক্ষুব্ধ হলো, বৃদ্ধেরা ধিক্কার দিল। ভীষ্ম হতবাক। খুশি গোপন না করে ধৃতরাষ্ট্র বললেন, কে কে জিতলো, কে? পিন পতনের শব্দ শোনা যায়, সভাঘর এমন নীরব, দুই পক্ষ উদ্গ্রীব। শকুনির পাশা বলে উঠল, জিতেছি। উল্লাসে পাগল কর্ণ হেসে উঠলেন। আর ওই দুর্যোধন বললেন, প্রাতিকামী দাসী দ্রৌপদীকে নিয়ে এসো সভাঘরে। আমি প্রশ্ন পাঠালাম, প্রাতিকামী জেনে এসো প্রাজ্ঞদের থেকে, নিজেকে না দ্রৌপদীকে ধর্মরাজ কোন বাজি আগে হেরেছেন? উত্তর এলো না কোনো। পরিবর্তে ধর্মরাজ বলে পাঠালেন, রজস্বলা একবস্ত্রা, কাঁদতে কাঁদতে তুমি শ্বশুরের সামনে দাঁড়াও। টেনে ধরলেন চুল দুঃশাসন এসে, সেই মেঘবর্ণ চুল যেখানে ফাল্গুন তুমি মুখ গুজে শুয়েছিলে নরম নিশীথে। দুঃশাসন সেই চুল টানতে টানতে এনে প্রকাশ্য সভায় দাঁড় করালেন এক অসূর্যম্পস্যা মহিষীকে। এই দ্রুত সভায় দাঁড়িয়ে আমাকে জানতে হলো, নারী শুধু কয়েক প্রহরের বিলাস সঙ্গিনী। মণিময় হার, দান্ত মাতঙ্গ, গন্ধর্ব প্রেরিত অশ্ব যুদ্ধ, আর আমি পাণ্ডুপুত্র বধূ এক পংক্তিতে দাঁড়িয়ে আমরা সবাই অপেক্ষায়। হেদিক চক্রবালে নিহিত যাবাকুসুম শঙ্কাশ সূর্য, এখনো বিলম্ব আছে তোমার উদয়ের। এখনো নক্ষত্ররা তাদের দরিদ্র আলো সাজিয়ে দিচ্ছে কুণ্ঠিত ডালায়, কিন্তু আমার আর সময় নেই। যাকে মনে হচ্ছে ভয়ের মতো শীতল আর কুহেলিময়, সেই নদী এখন আমার পথ। আমার সম্বল নেই অন্য কিছু, আমাকে মনে রাখতে হবে আমি নারী। আমার বৈধব্য এখনো তরুণ, আর আমার সঙ্গী শুধু এক মৃত। যার শরীর একটু আগেও আমাকে বিদ্ধ করছিল তীব্র আশ্লেষে, এখন সে বিনষ্ট, যেমন বিনষ্ট আমার জনপদ। হে দেবতারা, আজ তোমাদের সামনে এসে দাঁড়িয়েছি এই বলে, ফিরিয়ে দাও এই সবের প্রাণ। ভিক্ষা নয়, বিনিময় দেব তোমাদের যা কাঙ্ক্ষিত, বাণিজ্যের শর্তে। তোমরা দেবে প্রাণ, আমি দেব আর কিছু নেই, তাই আমার যৌবন। দেবতারা প্রস্তুত হও, এই আমি ছিঁড়ে ফেলছি আমার স্তনাংশু। এই ছুঁড়ে ফেললাম সব আভরণ, আর একবার মুহূর্তের জন্য অবরুদ্ধ করো দৃষ্টি, আমি নগ্ন করলাম আমার শরীর। এসো দেবতারা, দেখো এই আমার দেহ তুলে উঠছে নাচের ছন্দে, তুলে উঠছে বিসর্জনের প্রান্ত থেকে বোধনের সীমানায়, তুলে উঠছে জীবনের নেশায়। এসো দেবতারা, তোমাদের দৃষ্টি লেপন করো আমার নগ্নতা, আমার নারীত্ব। নাচ নাচ নাচ। কোনো প্রার্থনা নেই আমার, শোক নয়, লজ্জা নয়। এই রাজগৃহে দাঁড়িয়ে আমি জানলাম, প্রেম নয়, শ্রদ্ধা নয়, অধিকার নয়, নারী শুধু প্রয়োজনের। এখানে কোনো ভেদ নেই ধর্মপ্রাণ যুধিষ্ঠির, শক্তিমান ভীম, প্রেমিক অর্জুন আর লোলুপ ধৃতরাষ্ট্র নন্দনদের মধ্যে। প্রতিকার চাইছি না, আমি কাঁদছি না। চারপাশে ভাসমান ডিঙায় পশুদের উদ্যম নাচের ভঙ্গি আমি দেখছি না।
চারপাশে ক্লিপ্তের অক্ষম বিলাপ আমি শুনছিলাম। ধনুর্বাণ নেই, আমি ফিরিয়ে আনছি আমার জন্মের স্মৃতি, যজ্ঞের আগুন। দ্রৌপদী নই, নই পাঞ্চালী, নই ভরত কুলবধূ, আমি কে আপনি? কে কে আপনি? আমি জননী। কাল হতে কালান্তরে, যুগে যুগে আমি জননী। আমি উৎস, আমি সৃষ্টি। কোটি কোটি ছায়া পথগামী গ্রহ নক্ষত্র পুঞ্জ মধ্যে আমি প্রাণ। আমি শব্দ, আমি অঙ্কুর, আমি বীজ ও মন্ত্র। আমি জীবন। মহাপ্রলয়ের ঘন কৃষ্ণ অন্ধরাত্রে মাতৃমূর্তি ধীরে প্রকট হলেন। আলোয় আলোয় ভরে উঠল সৃষ্টিলোক। এ অতি পরিচিত মুখ, এ অতি জানা অতি চেনা এক নারী শরীর। মাতৃমূর্তি আরো স্পষ্ট হয়ে উঠল। সমস্ত আকাশ জুড়ে ঘন ঘন বেজে উঠল মেঘ গর্জিত রণদুন্দুভি। এ মুখ আমার অত্যন্ত আপনার, অতি নিকট, অতি আত্মীয়। ভালো করে দেখো এই অশ্রু বিজড়িত মুখ। হ্যাঁ জননী, আমরা তোমাকে চিনেছি। কালান্তরের সময় স্রোতে নিরন্তর বহে চলা নারী মনের বেদনা তুমি। সৃষ্টির আদি থেকে ক্রমাগত পুঞ্জীভূত হওয়া মাতৃমনের যন্ত্রণা তুমি। আমরা তোমাকে চিনেছি। তুমি তো আমাদের মা। সর্বমঙ্গল মঙ্গলে শিবে আমার সর্বার্থ সাধিকে, অসংখ্য সন্তান কুলপালিকে, ধর্ম অর্থ সুখ দুঃখদায়ীকে আমাদের পুষ্পাঞ্জলি গ্রহণ করো। पाल्यते देवी स्वस्यन्ते च सर्वदा विष्णु